আমার মুখের মধ্যে কিন্তু রীতিমতো স্নো পড়ছে। হ্যালো এভরিওয়ান, আমি অঙ্কিতা, আপনাদের সকলকে পিকআপ মাইনুকে আবার আমন্ত্রণ জানাচ্ছি। আজকে হলো 26শে জানুয়ারি, মানে প্রজাতন্ত্র দিবস। তাই সকলকে অনেক অনেক শুভেচ্ছা জানাই। দেশে থাকলে এই দিনটা আমরা সেলিব্রেট করি, এখানে তো সেরকম কিছু বোঝা যাচ্ছে না, তবে দিনটাকে আমরা মনে মনে সেলিব্রেট করি সব সময়, প্রত্যেক বছর। তো আজকে এখানে মুষলধারায় স্নো পড়ছে। গতকাল থেকে এখানে স্নো স্টর্ম শুরু হয়েছে, বিকেল 5:30 6টা থেকে শুরু হয়েছে, এখনো চলছে, সারা রাত বরফ পড়েছে। বিকেল মানে আজকে বিকেল 4টে পর্যন্ত বরফ পড়বে, মানে অলমোস্ট 24 ঘন্টা বরফ পড়ছে। তো বুঝতেই পারছেন বাইরের অবস্থা একেবারে মানে ঢাই হয়ে গেছে, হয় না, বরফের ঢাল একেবারে। তো আমি ভাবছি যে একটু আপনাদের আমাদের আশেপাশের জায়গাটা একটু ঘুরিয়ে দেখাবো, মানে নেইবারহুডটা কেমন লাগছে। আর এখন তো স্নো পড়ছে, আমার মনে হয় না আপনাদের স্নো পড়াকালীন আমি কখনো বাইরে গিয়ে দেখিয়েছি। তো এখন স্নোটা একটুখানি মানে আগে একটু জোরে পড়ছিল, এখন একটু কমেছে। তো ভাবলাম এই মুহূর্তে বেরোলে কি হবে, আমারও চলতে ফিরতে সুবিধে হবে, আর আপনাদেরকেও এই সময়টা একটু দেখাতে পারবো। বাইরেটা আসলে অসাধারণ লাগছে দেখতে। তো আমি ভাবলাম যে যাই একটু বাইরে আপনাদেরকে ঘুরিয়ে নিয়ে আসি। তো আমার লাঞ্চ হয়ে গেছে আজকে, সেই জন্য সকাল থেকে আমি আর কিছু দেখাইনি, কারণ আজকের ভিডিওর মূল আকর্ষণই হচ্ছে বাইরের এই স্নো এর সময় কেমন দেখাচ্ছে সেটাই দেখাবো আর কি। তো আমি খাওয়া দাওয়া করে অলমোস্ট রেডি হয়ে গেছি, আমি জাস্ট এখন জ্যাকেটটা পরবো আর বেরোবো। তো চলুন, আশা করছি যে অন্যান্য ব্লগের মতো এই ব্লগটাও আপনাদের ভালো লাগবে। আমি আজকে এই জ্যাকেটটা পরবো। এই জ্যাকেটটা না আমি আপনাদের আগে বোধহয় দেখাইনি, যেদিন আমি উইন্টার কালেকশন দেখিয়েছিলাম। এটা আসলে আমার ব্যাগেই থাকে, আমি এই বরফ পড়লে খুব ঠান্ডা থাকলে তবেই আমি পরি, কারণ এটা বেশ লম্বা। তো এটা আজকে পরলে আমি খুব কোজি থাকবো। আর আমার যেহেতু স্নো পড়ছে এখন, তাহলে আমার প্যান্ট বা আমার ভেতরের কোনো সোয়েটার ভিজে যাবে না আর কি। তো এটা বেশ আমাকে প্রোটেক্ট করবে। তো এই জ্যাকেটটা পরবো। আর তার সাথে তো দেখুন এই যে মাফলার, হ্যান্ড গ্লাভস, টুপি, এইগুলো তো পরতেই হবে। আর এই জ্যাকেটের সাথেও হুড আছে, তো হুডিটা আমি পরে নিতে পারবো। আর ভেতরে আমি দুটো ইনার পরছি, ভেতরে একটা পাতলা ইনার পরছি, যেটা পরতেই হবে ঠান্ডাটাকে আটকানোর জন্য। আর ওপরে এই ধরনের একটা সোয়েট শার্ট মতো পরছি, তাহলে আমার ভেতরে ঠান্ডা লাগবে না। আর নিচেও কিন্তু আমি দুটো প্যান্ট পরেছি, জিন্সের তলায় আর একটা প্যান্ট আছে, আর বেশ লম্বা একখানা হাঁটু অবধি মোজা পরেছি। আর আজকে আমি লম্বা বুটও পরবো, কারণ অনেকটা স্নো পড়েছে, তো যাতে আমার পাটা মানে ভিজে না যায়, কারণ আমার পাটা অনেকটাই স্নোয়ের মধ্যে থাকবে। তো সেই জন্য আজকে একটু লম্বা বুট পরতে হয়েছে। তো চলুন এই জামা কাপড়গুলো সব পরে নিয়ে আবার কথা বলছি। রেডি? পুরো অনেকটা বড়, একদম হাঁটু পর্যন্ত আমার এই জ্যাকেটটা। তো আমি এই লম্বা বুটগুলো পরছি, এই লম্বা বুটগুলো আজকে পরবো। আর বুটের তলায় আমি এক রকমের জিনিস লাগিয়ে নিয়েছি, যেটাতে গ্রিপ পাবো, বরফের মধ্যে যখন হাঁটবো তখন গ্রিপ দেবে, তো আমি স্লিপ করে যাব না আর কি। হ্যাঁ, আমি খুব পড়ি, স্নোয়ের মধ্যে এত পড়ে যাই। তো চলুন আমি রেডি, বাইরে যাওয়া যাক। বাইরে আমি সকাল থেকে যাইনি, দেখি কি অবস্থা। দেখুন এসে দরজাটা আটকে দিস তো। বিভৎস স্নো পড়েছে আজকে, অলরেডি খেলেছে, তো ওই জন্য এদিকটা এলোমেলো হয়ে গেছে। জায়গাগুলো পুরো পরিষ্কার করতে হবে আমাদের। তো আমি যেদিকে স্নো পড়ছে তার উল্টো দিকে হাঁটছি, তাহলে আমার মুখের মধ্যে স্নোটা পড়বে না। তো চারিপাশ একেবারে সাদা হয়ে আছে, দারুণ লাগছে দেখতে। অনেকে নিজেদের ড্রাইভওয়েগুলো পরিষ্কার করে দিয়েছে, আমরা এখনো করিনি। আমরা 4টের পর করব, কারণ এখন করলে তো আবার সেই স্নো পড়বে, 4টে পর্যন্ত স্নো পড়বে, খেটে কি লাভ। দুর্দান্ত লাগছে, পুরো সাদা হয়ে আছে চারিপাশটা, অপূর্ব লাগছে দেখতে।
গাছটা কি সুন্দর লাগছে দেখুন, পুরো বরফে ঢেকে গেছে। দেখুন আমার পাটা কতটা ঢুকে গেছে। আমি হাঁটতে গিয়ে দেখি এখানে এত স্নো যে আমার পাটা প্রায় হাফ ঢুকে গেছে। ওয়াও, আমার পা পুরো ডুবে যাচ্ছে। প্রচুর স্নো পড়েছে তো, কালকে সারা রাত স্নো পড়েছে, পুরো পা ডুবে যাচ্ছে একেবারে। এবার স্নোটা আমার মুখের দিকে পড়ছে, হুডিটা না তুললে টুপিটা ভিজে যেত। কেমন লাগছে অবশ্যই জানাবেন কিন্তু ভিডিওতে। আমি এই স্নোয়ের মধ্যে আপনাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি। সবাই স্নো পরিষ্কার করছে, এই যে এখানে স্নো পরিষ্কার করছে একজন, এদিকে স্নো পরিষ্কার করছে। আমাকে পুরো এস্কিমোদের মতো লাগছে, তাই না? এস্কিমোদের মতো। কিছু করার নেই, এইভাবে না ঢেকে ঢুকে বেরোলে আমি ভিজে যাব। এখানে দেখুন রাস্তাগুলো পরিষ্কার করে দেওয়া হয় সব সময়, না হলে গাড়িগুলো স্লিপ করে যাবে। ওই জন্য সব সময় রাস্তাগুলো, মেন রাস্তাগুলো পরিষ্কার করে দেওয়া হয়। এই সময় যারা বাইরে কাজ করতে বেরোচ্ছেন তাদের খুব কষ্ট, কারণ গাড়ি চালিয়ে এই স্নো স্টর্মের মধ্যে যেতে হচ্ছে। নীলাদ্রি যখন এই রকম সময় অফিস যেত না, আমার ভীষণ টেনশন হতো, কারণ এই সময় রাস্তাগুলো এত স্লিপারি হয়ে থাকে। আর এক দুবার নীলাদ্রির চাকা স্কিটও করেছে, গাড়ির চাকা। কী যে রিস্ক না এই সময় গাড়ি চালানো, মানে আপনার তো হাতে কিছু থাকবে না, গ্রিপ থাকবে না, চাকাটা ঘুরতে ঘুরতে কোথাও গিয়ে ধাক্কা খেতেই পারে। ওই জন্য খুব টেনশনের মধ্যে কাটতো এই সময়। তো এখন যেহেতু বাড়িতেই কাজ করছে, এই স্নোয়ের মধ্যে অ্যাটলিস্ট নিশ্চিন্ত যে বাইরে বেরোতে হচ্ছে না, না হলে এই সময় বাইরে বেরোনো মানে একটা বিশাল রিস্ক। বাড়িতেই আছে, বাড়িতে বসেই পুরো স্নোয়ের সময়টা অফিস করছে, আমি তো বেশ নিশ্চিন্ত আছি। কিন্তু কিছু মানুষকে তো বেরোতেই হবে, তাই না? যারা ধরুন মেলগুলো দিচ্ছে, মানে কুরিয়ার যারা পৌঁছে দিচ্ছে বাড়িতে বাড়িতে, তাদের বেরোতে হবে। যারা বাইরে কনস্ট্রাকশনের কাজ করে তাদের বেরোতে হচ্ছে। তবে বেশিরভাগ সময় বিভিন্ন এই ধরনের বাইরের কাজগুলো এই শীতকালে বন্ধ থাকে। গরমকালে সবাই সবার বাড়িতে কাজ করে, বাইরের বিভিন্ন জিনিস হয়, কাজ টাজ হয়। শীতকালে তো এই কাজগুলো করা যায় না। সূর্য ওইদিকে দেখা যাচ্ছে একটু, কিন্তু পুরো ওভারকাস্ট হয়ে আছে। দেখুন না, আকাশটা নীল আকাশ কিন্তু নেই। এই গাছগুলো আমার ভীষণ ভালো লাগে। কত ডিপ দেখুন। রাস্তাগুলো দেখুন ম্যাক্সিমামই পরিষ্কার করে দিয়েছে, তবুও দেখুন কত স্নো পড়ে আছে। গাছগুলো সব ঢেকে গেছে, কি অবস্থা দেখুন, গাছগুলো পুরো বরফের তলায়। আমি যখন এখানে প্রথম এলাম 2010-এর নভেম্বরে, তখন ক্যানসাসে এসেছিলাম। তো ক্যানসাসে যখন আমি প্রথম স্নো দেখি, আমি এত এক্সাইটেড ছিলাম, আমি রীতিমতো লাফালাফি করছিলাম যে কখন স্নো পড়বে। আর স্নো পড়ার পর পাগলের মতো ছুটে বেড়াচ্ছিলাম, এই দিকে যাচ্ছি ওই দিকে যাচ্ছি। মানে আমরা যারা গরমের দেশের মানুষ, তাদের কাছে কিন্তু এই স্নোটা একটা বিশাল ব্যাপার। আপনি ভাবুন না, আমরা এই স্নো দেখবার জন্য দার্জিলিং যাই, সিমলা যাই, কুলু মানালি যাই, কারণ আমরা স্নোটা আমাদের যেখানে আমাদের শহরে সেখানে দেখতে পাই না। তো সেই হিসেবে আমি যখন এখানে আসি, তখন যখন এত এত স্নো একসাথে দেখতে পাচ্ছিলাম, তখন আমার সত্যি নিজেকে মনে হচ্ছে আমি ধন্য হয়ে গেছি। তো আমার কিন্তু ফিলিংসটা একই রকম আছে। আমি কিন্তু স্নো দেখলে এখনও ওই রকমই পাগলের মতো করি। এই গাছটা দেখুন কি বিউটিফুল লাগছে দেখুন।
মধ্যে কিন্তু রীতিমতো স্নো পড়ছে। গাছগুলো পুরো ঢেকে গেছে, কি অবস্থা, হাঁটা যাচ্ছে না, পুরো পা দেখুন না ঢুকে যাচ্ছে, প্রচুর স্নো পড়েছে। আজকের মতো আমার ঘোরাঘুরি শেষ হলো, এবারে আমাকে বাড়ি যেতে হবে। বাড়িতে গিয়ে কিন্তু সবচেয়ে বড় কাজটা আছে, বাইরেটা পরিষ্কার করতে হবে। তো চলুন আবার বাড়িতে গিয়ে কথা বলছি। তো আমি বাইরে চলে এলাম, এবার সব একটু একটু খুলি টুলি, তারপরে বাইরেটাকে একটু পরিষ্কার করি, কারণ এগুলো সব ভিজে গেছে, চেঞ্জ করি, তারপরে নামি আর কি। তো আমি বাইরে চলে এসেছি, এখন ড্রাইভওয়েটা পরিষ্কার করে নেব। তো আজকে আমাকে স্নো ব্লোয়ার বের করতেই হয়েছে, কারণ এত স্নো শুধু শাভেল দিয়ে পরিষ্কার করা যাবে না, তাহলে অনেক বেশি খাটনি পড়ে যাবে। তো প্রথমে আমি স্নো ব্লোয়ার দিয়েই ম্যাক্সিমাম স্নো সরিয়ে নিচ্ছি, তারপরে আমি শাভেলটা দিয়ে বরফগুলোকে সরিয়ে নেব। এখন যাকে দেখতে পাচ্ছেন তিনি আমাদের নেবার। তো ওনার কাছে যে স্নো ব্লোয়ারটা আছে সেটা অনেক বেশি বড় এবং স্ট্রং। তো উনি আমাকে নিজে থেকে হেল্প করতে চাইলেন, বললেন আমি তোমাকে বেশ কিছুটা স্নো সরিয়ে দিতে হেল্প করতে চাই। তো উনি দেখুন স্নো ব্লোয়ারটা দিয়ে আমার স্নো অনেকটা সরিয়ে দিচ্ছেন। আসলেই খুব হেল্প হয়েছিল, কারণ অনেক স্নো পড়েছিল। তো উনি অনেকখানি স্নো আমাকে স্নো ব্লোয়ার দিয়ে সরিয়ে দিলেন। তারপরে আমি ওনাকে বললাম যে আমি বাকিটা করে নেব। তারপরে উনি চলে গেলেন, তো বাকিটা তারপরে আমিই করলাম। দেখতেই পাচ্ছেন যে কত স্নো পড়েছে, একেবারে পাহাড় হয়ে গেছে, মানে স্নো শেষ হচ্ছে না, যত সরাচ্ছি তত দেখি স্নো রয়েছে। ড্রাইভওয়েটা অনেকটাই পরিষ্কার হয়ে গেছে, তো সিঁড়িটা এখনো পরিষ্কার করতে হবে। ভিডিওটা আমি স্পিড আপ করে দিয়েছি বলে ভাববেন না যে কাজটা খুব সহজ এবং তাড়াতাড়ি হয়ে যায়। এই কাজ করতে কিন্তু প্রচুর খাটনি আছে, অনেক কসরত করতে হয়েছে। তো অবশেষে আমার বাইরের কাজ শেষ হলো, স্নো পরিষ্কার হয়ে গেছে, মানে সবচেয়ে বড় কাজটা হয়ে গেছে। আমরা ভেবেছিলাম যে স্নো পুরোপুরি থামবে, 4টের পরে গিয়ে আমরা পরিষ্কার করব, কিন্তু আমি ঘুরে আসার সময় দেখি সবাই পরিষ্কার করা শুরু করে দিয়েছে। তখন আমিও মনে করলাম যে না, আমারও পরিষ্কার শুরু করে দেওয়া উচিত। আর নীলাদ্রি এমনিতেই সারা দিন ওর অফিস চলে, তারপরে আবার স্নো পরিষ্কার করবে, ওর চাপও হয়ে যায়, সেই জন্য আমি সুযোগ মতো করে নিলাম। তাও তো আমাদের পাশের বাড়ির নেবারটা এসে আমাকে হেল্প করলেন। ওনাকে আমি বলছি যে আপনি থামুন, আপনি চলে যেতে পারেন, আমি করে নেব। না, ইউ স্টপ, আই উইল ডু দ্যাট। আমি তো না করছি, উনি চলে আসছেন, কি করবো আর, অত বড় মানুষটাকে বারবার না বলাও যায় না। তো যাকে উনি করেছেন, উনি একটু পরিষ্কার করে দিলেন বলে আমার অনেকটাই হেল্প হয়েছে, না হলে সত্যি আরও অনেক স্নো সরাতে হতো। যাকে বড় কাজটা হয়ে গেছে, এই আর কি। তো এখন ভাবছি একটু রেস্ট নিই, অনেকক্ষণ টানা বাইরে ছিলাম, তো মানে ঠান্ডার মধ্যে ছিলাম জন্য একটু হাত পা কাঁপছে। তো আমি ভাবলাম যে একটু বসে থাকি বা একটু টান টান হয়ে শুয়ে থাকি, যেটা ইচ্ছে আর কি। ঘুমোবো না, জাস্ট একটু বিছানার মধ্যে টান টান হয়ে শোবো, তারপরে তো ডিনারের প্রিপারেশন নিতে হবে। তো আজকে না খুব স্ট্রিট ফুড খেতে ইচ্ছে করছে। এমনিতে তো দেখুন স্ট্রিট ফুড মানে তো ওই ঘুগনি, চপ, তারপরে ফুচকা। আর একটা জিনিস আছে কিন্তু আমরা স্ট্রিট ফুড হিসেবে আমরা ধরি, সেটা হচ্ছে রোল। তো আমি এগ রোল মাঝে মাঝেই বানাই, কিন্তু চিকেন রোল অনেক দিন বানানো হয় না। তো আজকে ভাবছি একটু চিকেন রোল বানাই, কারণ বাড়িতে চিকেনও আছে, এগও আছে, সবই আছে। তো ভাবছি চিকেন রোল বানাবো। তো একটু রেস্ট নিয়ে নিই, তারপরে সব প্রিপারেশন নিতে শুরু করব। তো আজকে এই ওয়েদারে না একটু রোল টোল খেলে ভালো হবে, তো সেটাই একটু পরে করবো আর কি। আর এই যে পেখমের এই স্কুল শেষ হবে করছে না, আর 15 মিনিট বাকি আছে, তাই তো? তারপর আমি তোমরা জানো আজকে ওখানে না, এইদিকে তাকা। আজকে আমার এক্সাইটিং ডে হবে আজকে, বিকজ অনেকটা স্নো পড়েছে। আর লানা আমার বেস্ট ফ্রেন্ড আমাকে ইনভাইট করেছে ওর বাড়িতে গিয়ে। ওর একটা ব্যাকইয়ার্ডে হিউজ হিল আছে, লাইক খুব স্টিপ। আমার স্কুলে ওয়ে বিগার হিল, কিন্তু লানার বাড়িতেও খুব বড় হিল আছে। ও ইনভাইট করলো, আমি ওইখানে স্লেড করতে পারি ওর সাথে, মাস্টার্স করে অফ কোর্স। হ্যাঁ, ওদের বাড়িতে মানে লানা যার সাথে মনে আছে সেই স্লেডিং করতে গেছিল, ওদের বাড়ির পেছনেই একটা বেশ ঢাল মতো আছে। আমাদের সামনে যেমন একটা ঢালু জায়গা আছে, ওদের বাড়িতে আরো চওড়া বড় আছে। তো ওরা সব ভাই বোনরা মিলে খেলবে, তো পেখমকেও ডেকেছে। তো পেখম বলছে যাবো মাম্মি। আমি বললাম হ্যাঁ যা, খেলে আয়, শুধু একটু ডিস্টেন্স মেনটেন করি সবার সাথে, তাহলেই হলো। তো মাস্ক পরে যাবে, আমি বললাম মাস্ক পরে যা। তো ওই স্কুল শেষ হলেই যাবে ওদের বাড়িতে। বেশি যা মেঘলা ওয়েদার, ওভারকাস্ট হয়ে আছে, তো বেশিক্ষণ তো থাকবে না দিনের বেলা। ওই গিয়ে আধ ঘন্টা 1 ঘন্টা খেলে চলে আসতে হবে, তাই না? We plan to go, I plan to go over to their house at like 3:40. 3:40 আর 15 মিনিট বাকি আছে। যা, তো এই তো পেখমের প্ল্যান আছে বিকেলবেলা খেলতে যাবে। তো আমি ভাবছি একটু রেস্ট নিয়ে নিই, তারপরে আবার কথা বলছি আপনাদের সাথে। তো চলুন, আবার সন্ধ্যাবেলা দেখা হবে।
বাই। তো আমি ডিনার বানানোর জন্য রান্নাঘরে চলে এসেছি। আমি আজকের চিকেনটা ব্রেস্ট পিস দিয়ে করছি। তো ব্রেস্ট পিসটাকে আমি ছোট ছোট কিউব সাইজের কেটে নিচ্ছি। তারপরে একটা বড় বাটির মধ্যে চিকেনটাকে নিয়ে এর মধ্যে 1 চামচ মতো দই অ্যাড করলাম, হাং কার্ড আর কি। এরপরে 1 চামচ আদা রসুন বাটা দিলাম, একটা ছোট চামচের একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিলাম, একটু হলুদ গুঁড়ো দিলাম, 2 চামচ মতো আমি তন্দুরি মশলা দিলাম, 1 চামচ আমি গরম মশলা দিচ্ছি, একটু স্বাদ মতো নুন দিয়ে দিলাম। তারপরে খুব ভালো মতো এটাকে মিশিয়ে নিতে হবে। আপনারা একটু সর্ষের তেলও এর সাথে অ্যাড করতে পারেন। এবার এটাকে আধ ঘন্টা আমি রেখে দেব। এদিকে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজকে আমি একদম থিনলি স্লাইস করে নেব, ঠিক এরকম পাতলা পাতলা করে স্লাইস করে নিতে হবে। তারপরে আমি 3-4টে লঙ্কা নিয়েছি, কাঁচা লঙ্কা, সেটার মধ্যে থেকে আমি সিডসগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। আপনারা চাইলে সিডস রাখতেই পারেন, যেহেতু আমাদের বাড়িতে ঝাল কম খায় সেই জন্য আমি লঙ্কাগুলোর থেকে বীজে সরিয়ে নিলাম। এবারে একটা পাত্রের মধ্যে 3 চামচ মতো সাদা তেল দিলাম। এর মধ্যে আমি ডিরেক্টলি চিকেনটাকে দিয়ে দেব। চিকেনটাকে এই তেলের মধ্যে আমাদের ভালো মতো কষিয়ে নিতে হবে। আপনি চাইলে কিন্তু এখানে জল অ্যাড করতে পারেন, আমি জল অ্যাড করছি না, কারণ মাখো মাখো শুকনো শুকনোই হবে, ঝোলের ব্যাপার তো নেই। তো এই থেকে যা জল বেরোবে তাই দিয়ে চিকেনটা সেদ্ধ হয়ে যাবে। এই দেখুন এইরকম টেক্সচার হবে। এবারে যে অনিয়নটা আমি কেটে রেখেছিলাম সেই পেঁয়াজ থেকে আমি কিছুটা পেঁয়াজ এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। এবারে এটাকে খুব ভালো মতো নাড়িয়ে চাড়িয়ে একটু নরম নরম হবে পেঁয়াজগুলো। তারপরে আমি এর মধ্যে লঙ্কা কুচিও একটু অ্যাড করে দিচ্ছি। তারপরে কিন্তু আমি জাস্ট ঢেকে রেখে দেবো, তাহলেই কিন্তু আমার চিকেনটা রান্না হয়ে যাবে। এবারে আমি ময়দাটা মাখিয়ে নেব। তো একটা পাত্রে আমি 3 কাপ মতো ময়দা নিচ্ছি, তার মধ্যে নুন নিলাম, একটু চিনি নিলাম আর 2 চামচ ঘি নিলাম, এই দিয়ে আমি ময়ামটা দিচ্ছি। তো এবারে খুব ভালো মতো ময়দাটাকে মাখিয়ে নিয়ে আমি জল দিয়ে মিশিয়ে নিয়ে ডোটা বানিয়ে নেব। একদম পরোটা লুচিতে যেমন আমরা ডো বানাই ঠিক সেইভাবেই আমাদের মাখিয়ে মাখিয়ে ডোটা বানিয়ে নিতে হবে। এবারে আমি লেচিগুলোকে গড়ে নিচ্ছি। তো লেচিগুলো একটু বড় সাইজেরই করছি, কারণ রোলের বড়টা একটু মোটা এবং বড় হয়, সেই জন্য বড় বড় নিলাম। আর আমি 4টে রোল বানাবো, তো 4টে পরোটা করব। আমি আমার কিচেন স্ল্যাবেই পরোটাগুলো বেলে নিচ্ছি। তো এইভাবে প্রথমে দেখুন লেচিগুলোকে একটু বড় করে বেলে নিতে হবে। আর আমি পরোটাটা লাচ্ছা পারাটা স্টাইলে করব, সেই জন্য প্রথমে বেলে নিয়ে তারপরে এর মাঝখান দিয়ে একটা কাঁচি দিয়ে কেটে নেব। কেটে নেওয়ার পর দেখুন ঠিক এইভাবে আমরা পরোটাটাকে এইভাবে মুড়িয়ে নেব। মুড়িয়ে নেওয়ার পরে আবার আমরা এটাকে সেকেন্ড টাইম বেলে নেব, ঠিক এইভাবে চেপে নিয়ে আবার আমরা ভালো মতো বড় করে একদম বেলে নেব। এবারে তাওয়াটাকে একটু গরম করে নিয়ে পরোটাটা এর মধ্যে দিয়ে দেব। আমি এপিট ওপিট হালকা করে প্রথমে একটু সেঁকে নেব, তারপরে এটার মধ্যে আমি তেল দিয়ে ভাজবো। পরোটাটা যখন ভাজা হয়ে যাবে তখন আমি একটা পাত্রের মধ্যে একটু ডিম গুলিয়ে রেখেছিলাম। তো আমি ডিমটা দেখুন ঠিক নিচে দিয়ে দিলাম, তার উপরে পরোটাটা বসিয়ে দিলাম। এবারে জাস্ট এটাকে একটু উল্টে পাল্টে ভেজে নিতে হবে, তাহলেই কিন্তু আমাদের এই রোলের পরোটা রেডি হয়ে যাবে। এবারে আমি রোলটা বানিয়ে নেব, কারণ প্রচণ্ড খিদে পেয়েছে। তো সবার প্রথমে আমি চিকেনটাই দিয়ে দিচ্ছি। চিকেনের ফিলিংটা আপনারা জেনারেসলি দেবেন, কারণ এটা চিকেন রোল বলে কথা। তো এর উপরে আমি কাঁচা পেঁয়াজ দিয়ে দেবো, আপনারা চাইলে এর মধ্যে লঙ্কা কুচিও অ্যাড করতে পারেন। এরপরে একটু লেবুর রসও আমি চিপে ওপরে দিয়ে দিলাম, তার সাথে টমেটো কেচাপ দিলাম, আপনারা যে কোনো সস ব্যবহার করতে পারেন, এবং ওপর দিয়ে একটু চাট মশলা ছড়িয়ে দিলাম। আমার কাছে A4 পেপার ছিল, সেই পেপারই আমি হাফ করে কেটে নিয়ে সেটা দিয়ে মুড়িয়ে দিলাম। দেখুন একেবারে দোকানের মতো দেখাচ্ছে। তো একটা রেডি হয়ে গেছে, আর একটাও বানিয়ে নিচ্ছি। তো এর মধ্যে প্রথমে চিকেন দিলাম, তারপরে আমি কাঁচা পেঁয়াজ দিয়ে দিচ্ছি, তার সাথে একটু লেবুর রসও আমি চিপে দিয়ে দিলাম। এর উপরে টমেটো কেচাপ আমি দিয়ে দেবো, এবং তার সাথে একটু করে চাট মশলা ছড়িয়ে দেবো। তারপরে এটাকে ভালো মতো আমি মুড়িয়ে নিয়ে কাগজ দিয়ে আমি লাগিয়ে দেবো। হ্যাঁ, তো আমাদের চিকেন এগ রোল রেডি। চিকেন এগ রোল চিয়ার্স। একদম কিন্তু দোকানের মতো দেখতে হয়েছে। চিয়ার্স। খুব ভালো হয়েছে। হিট হিট রেসিপি হিট। দেখি তো দেখে রেসিপি। হুম, কুকিং চ্যানেল কই না তোরা ওইখানে সব রেসিপি এবার ওটা একদিনের মধ্যে ভাইরাল যাবে। বাবা ভালো আছে, ঝাল লাগছে গো? না, ভালো। তো ঝাল লাগছে? বেসের চিকেনের ফিলিংটা খুব ভালো হয়ে গেছে। হ্যাঁ, ফিলিংটা খুব ভালো হয়েছে। তান্দুরি মশলাটা দিয়েছে না, তান্দুরি মশলাটা, ওই জন্য তান্দুরি তান্দুরি একটা ফ্লেভার এসছে। সো গুড। এবং
চিকেনের সাথে এই প্লেন সসটা খুব ভালো যায়। হ্যাঁ, এটা একদম টিপিক্যাল ইয়েতে দেয়, রোলের দোকানগুলোতে এই সসটা দেয়, কেচাপটা আর কি। এই কাগজটা দেওয়াতে একদম দোকানের মতো লাগছে। হ্যাঁ। In every life it's just printer paper. প্রিন্টার পেপার, A4 পেপার। আমার আজকে হঠাৎ করে দুপুরবেলার পর থেকে রোল খেতে ইচ্ছে করছে। আমাদের কিন্তু খাবার কথা ছিল অন্য কিছু। আমি নীলাদ্রিকে আমি বলছি যে রোল খাবে, বলছে না থাক, লাউ দিয়ে ডাল করেছিলাম, সেই লাউ দিয়ে ডাল আছে, বললো লাউ দিয়ে ডাল দিয়ে মুড়ি দিয়ে খেয়ে নেবো। কোথায় চিকেন রোল আর কোথায় লাউয়ের ডাল। আমি ওকে বলছি যে ভেবে দেখো চিকেন রোলই করি, আর ও একটু 2 মিনিট ভেবে বলল ঠিক আছে করো। আসলে আমরা এই স্ট্রিট ফুডগুলো তো এখানে পাই না, সেই জন্য আমাদের বাড়িতেই বানাতে হয়। মানে এখানে চাইলেও কোনো বড় দোকানে গিয়ে যদি আমরা রোল বলি, রোল এখানে কেউ করে দেবে, আমার মনে হয় না কোনো দোকানে রোল কিনতে পাওয়া যায়। পাওয়া যায় এখানে র্যাপ বলে, র্যাপ বলে, কিন্তু আমাদের স্টাইলের রোল পাওয়া যায় না। মানে এই যে আমাদের যে চিকেনের স্টাইলটা রান্নার রোলের মধ্যে যে চিকেনটা পড়ে, সেই ফ্লেভারটা পাওয়া যাবে না এখানে। ওই আমেরিকান স্টাইলের র্যাপ পাওয়া যায়। একটা জিনিস ইন্ডিয়াতে ওটা একটা ইউনিক। এগ রোল, চিকেন রোল, এটা ইন্ডিয়া ছাড়া কোথাও পাওয়া যাবে না। তার উপরে আবার আমাদের ওয়েস্ট বেঙ্গলের রোলের একটা আলাদা ফ্লেভারই আছে, যেগুলো আবার অন্যান্য স্টেটেও কিন্তু পাওয়া যায় না। It's a one of a kind. আমাদের লেডি প্রবণ কলেজের মানে পার্ক সার্কাস মোড়ে একটা আর্ট স্যালন ছিল আর কি, মানে এখনো আছে হয়তো। তো সেই আর্ট স্যালনটা খুব প্রচন্ড ভিড় হতো, আর ওখানে তো বিরিয়ানি, রোল এইগুলো পাওয়া যেতই। তো আমি প্রায় একদিন বাদে বাদে ওখানে গিয়ে এগ রোল বা চিকেন রোল নিয়ে আসতাম। মানে সে কি ডিমান্ড, আমি রীতিমতো কলেজ শেষ করে সোজা ওখানেই যেতাম, গিয়ে রোল অর্ডার দিতাম। এবং আমি স্পেশালি ওদের বলে দিতাম যে ভাজা পেঁয়াজটা আমাকে রোলে দেবে। ওখানে কিন্তু ওরা বললে তাই দেয়। তো ওরা আর লোকগুলো আমাকে এতটাই চিনে গেছিল যে গেলেই বলতো ফ্রাইড অনিয়ন না কাঁচা অনিয়ন। তো এইরকম মানে They should just know to give you fried হ্যাঁ। onion. আর তখন মানে রোলটা একটু আমার সস্তা লাগতো, বিরিয়ানি সবসময় খাওয়া যেত না, কারণ স্বাভাবিক বিরিয়ানির দাম বেশি ছিল। তো রোলটা আর কি একটুখানি হাতের নাগালে ছিল, তাই মাঝে মাঝে গিয়ে রোলটা খেতাম। খুবই ভালো লাগতো আর্সামেনের রোল আমার। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। নতুন ব্লগে খুব শিগগিরই দেখা হচ্ছে। ততদিন সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসবো ফিরে।